আসসালামু আলাইকুম। এখন আমরা আনবক্সিং করতে যাচ্ছি দারাজের মিস্ট্রি বক্স অফার হতে কেনা আমাদের 34, 35, 36 এবং 37 নম্বরের 4টি বক্স। তো শুরুতেই যে বক্সটা আনবক্সিং করতেছি এটা আমি প্যাকেট কাটা অবস্থাতেই পেয়েছিলাম। রাইডার আমাকে এভাবেই ডেলিভারি দিয়েছে। তো এটা দেখতে পাচ্ছি একটি ম্যাগনেটিক স্ট্যারার, অর্থাৎ ল্যাবরেটরির কোনো প্রয়োজনীয় জিনিস। তো মনে হচ্ছে একটু কোয়ালিটিফুল দামি প্রোডাক্ট, বাট আমার কোনো কাজের না। তো এই ধরনের প্রোডাক্টটি মিষ্টি বক্সে দেয় সাধারণত সারপ্রাইজ করার জন্য। এটা কিন্তু ফুল প্যাকেজ, অর্থাৎ চার্জার, ডাটা কেবল বা ইউএসবি কেবল সবই কিন্তু এই প্যাকেটটার সাথে আমরা পেয়েছি। এই তো গেল আমাদের 34 নম্বর বক্সের প্রোডাক্ট। এবার আমরা 35 নম্বর বক্সের প্রোডাক্টটা যদি আনবক্সিং করি, তো কেন জানি প্যাকেটগুলো একটু ছেঁড়া ছেঁড়া টাইপের ছিল, আমি এভাবেই রিসিভ করেছি। তো দেখা যাক এই বক্সে আমরা কী পাই। তো এই প্যাকেটে ছিল মেয়েদের কিছু প্রোডাক্টস, যেগুলো মেয়েদের কানের দুল বা নাকফুল এই টাইপের জিনিস, এবং এটা হচ্ছে একটি ইলেকট্রিক সুইচ, অটোর সুইচ আর কি। তো এরপর আমরা এই তো গেল 35 নম্বর বক্সের প্রোডাক্টস। এবার যদি 36 নম্বর বক্সের প্রোডাক্টের কথা বলি, এই বক্সটাও মোটামুটি বড়সড় একটি বক্স ছিল, কিন্তু এই বক্সের প্রোডাক্ট অতটাও ভালো বলে মনে হয়নি, কেননা এটা হচ্ছে এক ধরনের জুতা, মেয়েদের জুতা আর কি। তো এই জুতাটার সাইজ এতটাই পরিমাণ বড় যে এই পায়ের মাপের মহিলা মানুষ বা মেয়ে মানুষ খুঁজে পাওয়া মুশকিল অনেক। তো এটা হচ্ছে আমাদের 36 নম্বর মিস্ট্রি বক্স। আর একটি মাত্র মিস্ট্রি বক্স অবশিষ্ট আছে আজকে। এর পরবর্তীতে কিন্তু আরও মিস্ট্রি বক্স আমরা রিসিভ করব, কিন্তু একদিনে সবগুলো দেয় না। তো এই 36 নম্বর বক্সটাও কিন্তু বড়সড় একটা বক্স দেখা যাচ্ছে। আমি জানি না এর ভেতরে কী আছে। এটা হচ্ছে ওয়্যারলেস চার্জিং স্ট্যান্ড, অর্থাৎ ওয়্যারলেসলি কোনো প্রোডাক্ট বা ইলেকট্রনিক্স চার্জ করা যাবে এই ধরনের একটা স্ট্যান্ড। তো এটাও একটা ইউজফুল প্রোডাক্ট মনে হচ্ছে, যদি আমার ওয়্যারলেসলি চার্জ করার কোনো প্রোডাক্ট বা ডিভাইস নেই। এরপর আমরা 37 নম্বর বক্সটা যদি আনবক্সিং করি, তাহলে দেখা যাক আমরা কি পাই। এটা কিন্তু অতটাও বড় প্যাকেট না, ছোট্ট একটা প্যাকেট। তো এই প্যাকেটে জাস্ট 2টা প্রোডাক্ট ছিল। প্রোডাক্টগুলো একটু ভারী মনে হচ্ছিল। জানি না এর ভেতর কী আছে। অনেক ভালোভাবে প্যাকেজিং করা, এবং এখানে কিছু চাইনিজ বা জাপানিজ ভাষায় লেখা, যা আমি নিজেও বুঝিনি। 37 নম্বর বক্সের প্রথম প্যাকেটে আমরা এটা পেলাম, এবং দ্বিতীয় প্যাকেটটাতেও কিন্তু আমরা সেম জিনিস পেয়েছি। আমি আসলে বুঝিনি এই প্রোডাক্টটা আসলে কিসের। তো যাই হোক, পরে সার্চ করে দেখতে হবে এটা আসলে কী প্রোডাক্ট। 2টা প্রোডাক্ট কিন্তু সেম। তো এই ছিল আমাদের 4টি বক্সের টোটাল প্রোডাক্টসগুলো পেয়ে আমরা অনেক হ্যাপি। সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। থ্যাংক ইউ।